আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি আপনাদেরকে 6 পিন সকেট কানেকশন করে দেখাবো। আপনার বাসার 6 পিন সকেট যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি নিজে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকেটটি কানেকশন করার জন্য প্রথমে সকেটে ব্যাক সাইডে আসতে হবে। এখানে অনেকগুলা টার্মিনাল দেখতে পাবেন। সবগুলা টার্মিনালের কাজ প্রথমে জানতে হবে। এখানে বাম পাশে দুইটা টার্মিনাল দেখতে পাবেন। এই দুইটা টার্মিনাল হচ্ছে সুইচের টার্মিনাল। সুইচে এক পাশে ইনপুট দিতে হয়, অপর পাশ থেকে আউটপুট নিতে হয়। এখানে ইনপুট আউটপুট কিভাবে চিনবেন? সুইচের মধ্যে লেখা থাকবে এল এবং কমন। এল হচ্ছে সুইচের ইনপুট, কমন হচ্ছে সুইচের আউটপুট। এখানে ডান পাশে তিনটা টার্মিনাল দেখতে পাবেন যার মধ্যে লেখা থাকবে এল, এন আর হচ্ছে আর্থিং। এল হচ্ছে ফেজের জন্য। এখানে যে একটা সুইচ আছে, সুইচে আউটপুট থেকে এখানে এল এর মধ্যে একটা কানেকশন হবে। আর এখানে দেখেন যে একটা এন লেখা আছে, এন হচ্ছে নিউট্রালের জন্য। সুইচ বোর্ডে যে নিউট্রাল তার থাকবে ওই নিউট্রাল তারটা এখানে এন এর মধ্যে কানেকশন হবে। আর এটা হচ্ছে আর্থিংয়ের জন্য, এখানে চিহ্ন দেওয়া থাকবে। আপনার সুইচ বোর্ডের ভিতরে যদি আর্থিং কেবল থাকে সেই ক্ষেত্রে এখানে আর্থিং কেবলটা কানেকশন করবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে কানেকশন করতে হবে না। এখন আমি সুইচের কমন টার্মিনাল থেকে সকেটের এল টার্মিনালের মধ্যে কানেকশন করে দেব। এই কানেকশনটি করার কারণ হচ্ছে যখন সুইচটা অন করা হবে তখন সুইচ থেকে ফেজ কারেন্টটা সকেটের মধ্যে যাবে। কিছু কোম্পানির সকেট আছে যেগুলো ভিতর থেকে এই কানেকশনটা করা থাকে, বাইরে থেকে কানেকশনটা করতে হয় না। যেহেতু এই সকেটের মধ্যে কানেকশনটি করা নাই সেই জন্য বাইরে থেকে এই কানেকশনটি করতে হবে। তো সেই জন্য আমি এখানে কানেকশনটি করে দিলাম। সুইচের আউটপুট থেকে সকেটে এল এর মধ্যে কানেকশন। সুইচের আউটপুট হচ্ছে সুইচের কমন, আর সুইচের ইনপুট হচ্ছে সুইচের এল। কানেকশন করার পরে নাটগুলা খুব ভালো করে টাইট করে দিতে হবে যাতে এখানে কোনো প্রকার লুজ কানেকশন না থাকে। তো আমার এখানে সুইচ থেকে সকেটের মধ্যে কানেকশন করা হয়ে গেছে। এখন আমি সার্ভিসটা কানেকশন করব। যে তারগুলা সুইচ বোর্ডের ভিতরে থাকবে, এখানে তিনটা তার থাকবে, লাল, কালো এবং সবুজ। লাল হচ্ছে ফেজ, কালো হচ্ছে নিউট্রাল, সবুজ হচ্ছে আর্থিং। সবুজ তার থাকতেও পারে, নাও থাকতে পারে, তাতে কোনো প্রকার সমস্যা নাই। তো তিনটা তার এখন কানেকশন করতে হবে, যার মধ্যে লাল তারটা কানেকশন হবে সুইচের মধ্যে, যেহেতু লালটা হচ্ছে ফেজ। সুইচের মধ্যে সবসময় ফেজ তারটা কানেকশন করবেন। তো আমি এখানে লাল তারটা সুইচের মধ্যে কানেকশন করে দিলাম। সুইচের এল এর মধ্যে লাল তারটা কানেকশন হবে। সুইচে এল হচ্ছে সুইচের ইনপুট। তো লালটা কানেকশন হলো সুইচের মধ্যে। তারপরে এখানে সকেটে যে এন আছে, এন হচ্ছে নিউট্রালের জন্য। তো এইখানে কানেকশন হবে কালো তারটা, যেহেতু এখানে কালো তারটা হচ্ছে নিউট্রালের জন্য। তো এইখানে যদি আপনি ফেজ নিউট্রাল ঠিকমতো কানেকশন করতে পারেন তাহলে আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো আমার এখানে ফেজ নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে। এখন এখন কিন্তু সকেটটা ঠিকমতো কাজ করবে। আর এখানে বাকি আছে আর্থিং তার। আপনার সুইচ বোর্ডের ভিতরে যদি আর্থিং তার থাকে সেই ক্ষেত্রে কানেকশন করবেন, না থাকলে কানেকশন করতে হবে না, তাতে কোনো প্রকার সমস্যা নাই। তো আমার এখানে কানেকশন করা কিন্তু শেষ। তো এখানে ফেজ নিউট্রাল এবং আর্থিং তিনটাই কানেকশন করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটি 6 পিন সকেট কানেকশন করতে হয়। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।